আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি হাওয়াই ফোন নিয়ে উপস্থিত হলাম। ফোনটা মূলত হাত থেকে পড়ার পরে আজ চালু হচ্ছে না। তো এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে পেস্টিং আইসি উঠানোর যেই টিপসগুলা আমি আপনাদেরকে আজকে শিখাবো বা দেখাবো। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন তারা মূলত পেস্টিং আইসি রিমুভ করতে গেলে হয়তো আইসি নষ্ট করে ফেলতেছেন, নয়তো বোর্ড ফুলিয়ে ফেলতেছেন, বা হিটটা অতিরিক্ত দেওয়ার কারণে আপনার আইসিটা ড্যামেজ হয়ে যাচ্ছে। তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো প্রথম অবস্থায় হাত থেকে পরার পরে ফোনটা চালু হয় নাই। প্রথম পাওয়ার আইসিটা রিভুল করছিলাম, বাট হয় নাই। পরবর্তীতে সিপুটা রিভুল করছি, তাও হয় নাই, বা লাইন ছিঁড়ছে কিনা দেখছি, বাট হয় নাই। দ্বিতীয়ত যে চার্জিং আইসিটা সেটাও রিভুল করেছি, এখনও হয় নাই। তো লাস্ট যে আমার কাজের শেষ চেষ্টাটা, আমি ইএমসি আইসিটা রিমুভ করব। পরবর্তীতে ইএমসি আইসিটা চেক দিব ভালো কিনা, না হলে আবার রিভুল করব, বা কোনো লাইন মিসিং আছে কিনা বা ছিঁড়ছে কিনা দেখে সুন্দর করে লাগাবো এবং চেষ্টা করব। আর আমি আপনাদেরকে আজকে যে কাজটা শেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক পেস্টিংয়ের আইসিগুলো কিভাবে উঠাবেন বা হিটটা কত বিধে রাখতে হবে, সেই ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাবো। ইনশাল্লাহ আপনারা ভিডিওটা দেখলে কিছু না কিছু শিখতে পারবেন এবং পরবর্তীতে কাজগুলো আপনারা করতে পারবেন। তো আমি দেখাই। তো আমি আর নাইফটা যেখান দিয়ে ঢুকাবো, তো এই পাশে একটু ভালো করে কেটে নেবেন যাতে আপনার যে আর নাইফটা ঢুকাতে পারেন। তো আমি আস্তে আস্তে কেটে নিচ্ছি। দেখেন, এখানে খুব সুন্দর করে আর্নাপটা ঢুকবে, এখান দিয়ে আইসিটা উঠানো যাবে সুন্দর করে। তো আমি পিসিবি হোল্ডারে মাদারবোর্ডটা কালেকশন করে নিই যাতে মাদারবোর্ডটা নড়াচড়া না করে। আমার এই সিপিউটা আমি একবার রিভলভ করেছি, বাট হয় নাই। এখন আমি এই আইসিটা উঠানোর ক্ষেত্রে যে হিটটা দেবো, আইসিটা নড়ে যেতে পারে বা বলগুলো একসাথে হয়ে যেতে পারে। তার জন্য আমি হিট সিং পেপার ইউজ করব যাতে আমার সিপিউর উপরে কোনো প্রকার হিট না যায়। তো এইভাবে সুন্দর করে আপনারা কাজগুলো করলে প্রত্যেকটা কাজে আপনারা ইনশাআল্লাহ সাকসেস হতে পারবেন। আর কাজ করার আগে আপনারা এখানে ছবি তুলে নেবেন যে কোন জায়গায় কোন কম্পোনেন্টটা ছিল, পরবর্তীতে হারিয়ে গেলে পরবর্তীতে লাগাতে পারবেন খুঁজে। কারণ আমরা কাজ করার ক্ষেত্রে দেখা গেছে আনলাইট দিয়ে ঢাকা দিলে এদিকে ছোট ছোট রেজিস্টার আছে, ওইগুলা চলে যেতে পারে, বা ক্যাপাসিটার আছে রিমুভ হয়ে যেতে পারে। পরবর্তীতে আপনি কি ছিল এখানে আপনি হয়তো মনে রাখতে পারবেন না। পরবর্তীতে আপনি ডায়াগ্রাম ছাড়া লাগানো পসিবল না, বা সেম মাদারবোর্ড ছাড়া লাগানো পসিবল না। আর এই আর্নাইপটা দিয়ে আমি প্রথম অবস্থায় এই গ্লুগুলা রিমুভ করব। হিটটা রাখতে হবে 220। তো আমি একটু যে আশেপাশে যে ব্ল্যাক পেস্ট আছে এটাকে আমি কাটিং করে রিমুভ করে নিই। আর আপনারা আইসি উঠানোর ক্ষেত্রে বা সিপিইউ উঠানোর ক্ষেত্রে আপনার হট গানটা হতে হবে ভালো মানের।
শেষ, আমার গ্লুগুলা কাটিং করা শেষ। তো এখন আমার হচ্ছে ইএমএমসিটা উঠানোর পালা। তো দেখেন আমি কিভাবে উঠাই, হিটটা কতর ভিতরে রাখি। তো উঠানোর আগে আইসির উপরে ভালো করে পেস্ট দিয়ে নেবেন, যাতে পুরো হিটটা আইসির উপরে না পড়ে। আমরা অনেক টেকনিশিয়ান ভাই আছে কোনো পেস্ট দেওয়া ছাড়া আইসি উঠানোর চেষ্টা করি, কারণ এই পেস্টটা না দিলে পুরোপুরি হিটটা আপনার সিপির উপরে বা এমএমসির উপরে পড়লে ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে বা মাদারবোর্ডগুলো ফুলার সম্ভাবনা থাকে। তো এই মুহূর্তে আমি হিটটা রাখতেছি 350, আর বাতাসটা রাখতেছি 2 এর থেকে একটু বেশি বা 2.5 রাখলেও পারবেন। তো যখন আপনার মনে হবে যে আইসিটার উঠানোর সময় হয়েছে, দেখবেন ভিতর থেকে এক জাতীয় লিকুইড বের হয়ে আসছে বা পাশের যেই লাইনের রাংগুলা গলছে কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার আইসিটা উঠানোর সময় হয়েছে। কারণ হিট ভালো মতো না হওয়ার কারণে আপনারা আর্নাইপ দিয়ে খোসাইবেন, ভিতরে লাইনগুলো ছিঁড়ে যাবে এবং পরবর্তীতে আইসিটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকবে বা রিভুল করতে আপনার অসুবিধা হবে। দেখেন এক জাতীয় হেনা জাতীয় ভিতর থেকে বাইরে হইতেছে, কারণ ভিতরে যে বলগুলো গড়লে এক জাতীয় লিকুইড বাইরে হবে, আপনি বুঝতেই পারবেন। তো দেখতে পাচ্ছেন ব্লক আসতেছে। তো এখন আমার আর্নাইপটা আস্তে আস্তে ধীরে ধীরে ঢুকাইলে হবে। দেখতেই পাচ্ছেন একবার সুন্দর করে উঠে গেছে, কোনো লাইন ছিঁড়ে নাই, কোনো বল মিসিং হয় নাই। দেখেন একবার পুরোটা ব্ল্যাক পেস্ট। আপনাদেরকে একটু জুমটা কম করে দেখাই। দেখেন এমএমসিটা একবারে চারোপাশে ব্ল্যাক পেস্ট দেওয়া ছিল। দেখেন তো আমি একটু মাদারবোর্ডটা ক্লিন করে দেখাই যে কোনো লাইন ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা। আমরা 2-1 দিন ট্রাই করলে আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা টেকনিশিয়ান ভাই প্রত্যেকটা কাজে সাকসেস হইতে পারবো। শুধু একটু ধৈর্য সহকারে কাজ করলে ইনশাল্লাহ আপনারাও পারবেন। প্রথম অবস্থায় আপনারা রানিং ফোনগুলো কাজ করার চেষ্টা করবেন না। দোকানে যে মাদার বোর্ডগুলো নষ্ট পড়ে আছে ওইগুলোতে হালকা ট্রাই করেন এবং হাতের যে এটা আপনি একটু স্পিড করে নেন, দেখবেন ইনশাল্লাহ আপনিও পারবেন প্রত্যেকটা কাজ। আমি একবারে ভালো করে একটু রাংটা উঠিয়ে আপনাদেরকে দেখাই যে আমার কোনো লাইন ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা বা আমার আর্নাইপের ডাক্কায় কোনো লাইন ছিঁড়ে গেছে কিনা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কাজগুলো কিভাবে করতেছি বা আপনারা ট্রাই করলে পারবেন কিনা। এখানে কোনো প্রকার ভয় নেই। আমরা অনেক টেকনিশিয়ান ভাই আছে, মোবাইল আসলে যেটি দামি ফোন হইলে আপনারা ফেরত দিয়ে দেই যে হবে না। কোনো প্রকার ভয় নেই, মনে সাহস রেখে কাজগুলো ধরবেন করবেন বা ছোট ফোন থেকে শুরু করে বড় ফোন পর্যন্ত করবেন, তাহলে 100% পারবেন। কারণ ভয় পাইলে হবে না, কাজ কাজ আমাকে ভয় পাইতে হবে, আমি কাজকে ভয় পাবো না।
তো এখানে সাইডে দিয়ে ব্ল্যাক পেস্ট আছে। আমি যে সময় এমএমসিটা আইসিটা লাগাবো তখন আমি টুইজার দিয়ে হিট দিয়ে আমি এটা রিমুভ করে আবার আমি লাগাবো। তো আপনাদেরকে দেখাই যে আমার কোনো লাইন ছিঁড়ছে কিনা বা লাইনগুলা কীরকম আছে। দেখেন প্রত্যেকটা লাইন খুব সুন্দর, কোনো একটা লাইন ঘষা লাগে নাই, কোনো একটা লাইন ছিঁড়ে নাই, দেখতেই পাচ্ছেন। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে চেষ্টা করব প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।